যুক্তরাষ্ট্রে অবাধ অস্ত্র ব্যবহার বন্ধে কংগ্রেসের কাছে বিল উত্থাপনের আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। একদিনের ব্যবধানে ক্যালিফোর্নিয়ার বন্দুক হামলায় 18 জন নিহতের ঘটনার জের ধরে এ সিদ্ধান্ত নিলেন মার্কিন প্রেসিডেন্ট। ভারত ও ইন্দোনেশিয়ার তৈরি কাশির সিরাপে মৃত্যু ঝুঁকি রয়েছে বলে অভিযোগ বিশ্ব স্বাস্থ্য সংস্থার। বিষয়টি প্রমাণ করতে আরও তদন্ত করছে সংস্থাটি। জাপানের দক্ষিণ পশ্চিম উপকূলে হংকংয়ের মালিকানাধীন একটি কার্গো জাহাজ ডুবে গেছে। 13 জন নাবিককে জীবিত উদ্ধার করেছে জাপানের কোস্টগার্ড। এখনও নিখোঁজ রয়েছে 9 জন। চীনের উত্তরাঞ্চলে দেখা দিয়েছে তীব্র ঠান্ডা। কয়েক স্থানে দেখা দিয়েছে হালকা তুষারপাত। দেশটির হেলজং প্রদেশে রেকর্ড -53 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছাড়িয়েছে। সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল দক্ষিণ আমেরিকার দেশ পেরু। দেশটির রাষ্ট্রপতির পদত্যাগের দাবিতে রাজধানী লিমায় গেল এক সপ্তাহ ধরে আন্দোলনে নামে কয়েক হাজার মানুষ। বিক্ষোভকারীদের দমাতে দমন পীড়ন চালায় পুলিশ। জেহানারা ভুঁইয়া, এখন বিশ্ব।